ঠাকুরের ভাববাণী পাঠ করছি। ৭১তম দিবস, ৩রা কার্তিক, ১৩২৫ সাল। সে একটা স্ব অস্তিত্বের অনন্তত্ব। আত্ম হতে ইচ্ছা, তাই এক্সিস্টেন্স। স্বয়ের ক্রমনিদ্রা, ক্রমজাগরণ, স্বয়ং পুরুষ। অবিন্দুর ব্যাপ্তির বিরোধ হয় না। প্রসারণেই সংকোচকে আকর্ষণ করে, সংকোচেরই অবস্থা ভেদ প্রসারণ। স্বয়ের ভুল, অসৎ, অজ্ঞান, পূর্ণ বিন্দুও নয়, ব্যাপ্তিও নয়, তাই অনস্তিত্বের অস্তিত্ব। আমিই ডেকেছি। তোমায় যদি না ডাকবো তবে কাকে ডাকবো? কে আছে? তুমিই সব, তোমরাই সব, তাই আমি। দেখো, অনন্তত্বের অনন্তের দ্বারে এক ভিক্ষুক, তাকে পূর্ণ করতে পারবে না? দেখো, পূর্ণত্বের জ্ঞানী অপূর্ণ হয়ে পড়েছে। দেখো, জীবনই মরণকে এনেছে। দেখো, তুমি কি আমার মরণের পর তার পথ বলে দিতে পারবে না? শান্তিতে আছি। যেদিন মনে করেছি অশান্তি, তখনই এসেছে। ওগো, শান্তি অশান্তি ভুলিয়ে দিতে পারবে না? যখন নতুন দেখেছি, পর মুহূর্তেই পুরানো দেখেছি। নতুন পুরাণের পার নিয়ে যাও। দেখো দেখো, কেন এমন করছো? তুমি এত চঞ্চল কেন? তুমি কি আপন ভুলেই চঞ্চল হচ্ছ? অতীত ভুলেই চঞ্চল হচ্ছ? এ কি চঞ্চলতা না স্থিরতা? ব্যাপ্তি না ক্ষুদ্রত্ব? যখন সংকোচের কোলে বসেছি, প্রসারণকে ধ্যান করেছি। প্রসারণের কোলে বসেছি, তখনই সংকোচকে ধ্যান করেছি। যখনই আমার জীববোধ হয়, তখনই আমি মুক্ত, আমি বদ্ধ। যদি খেলা ভুলতে চাও, মুক্ত বদ্ধের পারে যাও। আর যদি জীবন মুক্ত হতে চাও, তবে স্মরণ করো তুমি চৈতন্য, মুক্ত চৈতন্য। তোমার ভিতর যত ব্যথা, যত কষ্ট, যত দুঃখ, দৈন্য, সব আমার। আমি করি সব। আমি নাচি, গাই, বাজাই। আমি অনন্ত, আমি শান্ত, আমি চন্দ্র, আমি সূর্য, আমি বালিকণা। আমি সৃষ্টি করি নাই, সৃষ্ট হয়েছি। যখনই আমি মনে করেছি, তখনই আবার তুমি চাই। যখনই তুমি মনে করেছি, তখনই আবার আমি চাই। কেঁদো না, আমি আছি। যত দুঃখ কষ্ট আছে আমি সইব, কেঁদো না, সব আমি করব। আনন্দ করো, স্ফূর্তি করো। আমি তোমার ভিতরে আছি। আমি তো সবার সঙ্গে আছি, তবে কাঁদো কেন? তুমি যত বলো আমি পাপী, তত আমার অনন্তত্ব লোপ হয়ে যায়। তুমি আমি তুমি। দেখো, আমাকে ভালোবাসো, তোমাকে ভালোবাসো, জগৎকে ভালোবাসো। যখন তুমি আমাকে ভালোবাসো নাই, তোমাকে হিংসা করেছো, তখনই তোমাকে বিপন্ন করেছো। আমি জানি না ভাই, আমি যদি জানি না, আমি কিছু জানি না, আমি তোমাদের চেয়ে মূর্খ। তুমি করো না ভাই, করে যাও। তোমার ভিতরে কি আছে দেখতে চাও? ওগো, ওই চিন্তার নামই কাম। এনার্জি ক্রিয়েট করো, নাম করো, আপনি পরমায় বাড়বে। জয় গুরু।